আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিখাত এগ্রো ভিলেজের পক্ষ থেকে সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই। আমি আনোয়ার পারভেজ। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব গবাদি পশুর শীতকালীন পরিচর্যা এবং আমাদের উদ্ভট কিছু ধারণা এই বিষয়টা নিয়ে। তো প্রিয় দর্শক, শীতকালে বিশেষ করে যখন বেশি ঠান্ডা পড়ে, যখন কুয়াশা পড়ে, শৈত্যপ্রবাহ চলে, তখন কিন্তু আমাদের গরুও কিন্তু ঠান্ডাজনিত সমস্যার মধ্যে পড়ে যায়। যেমন পড়ি আমরা কিন্তু ঠান্ডা, যদি আমাদের বেশি ঠান্ডা হয়, আমরা কিন্তু অনেক রকমের শীতের পোশাক, মোটা মোটা আমরা কিন্তু কাপড় চোপড় পরি। ইভেন যদি বেশি ঠান্ডা লাগে তাহলে কিন্তু আমরা আগুন জ্বালিয়ে সেখানে কিন্তু চারিদিক দিয়ে ঘিরে ধরে কিন্তু আমরা শীত নিবারণ করার চেষ্টা করি। কিন্তু আমাদের বাড়িতেই অন্য একটা ঘরে কিছু প্রাণী থাকে, তাদের ব্যাপারে কিন্তু আমরা এই সমস্ত কোনো বিষয় নিয়ে ভাবি না। তারা কিন্তু শীতকালে নানান সমস্যার মধ্যে থাকে। এই কারণে তাদের কিন্তু শীতকালে ঠান্ডাজনিত কিছু সমস্যাও কিন্তু আমাদের ফেস করতে হয়। তো আমি আজকে আলোচনা করব শীতকালে আপনি আপনার গবাদি পশুর যত্ন কিভাবে নেবেন সেই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, আজকের আলোচনাটাকে আমি মূলত দুইটা ভাগে ভাগ করেছি। একটা হলো শীতকালে আমরা গবাদি পশুর যত্নটাকে কিভাবে করি, আর দ্বিতীয়টা হলো শীতকালে আমাদের গবাদি পশুর কিভাবে যত্নটা করা উচিত। মানে প্রথমটা হলো আমরা কি করি এবং দ্বিতীয়টা হলো আমাদের কি করা উচিত। তো প্রিয় দর্শক, প্রথমে আলোচনা করব যে শীতকাল আসলে আমরা আমাদের গবাদি পশুর যত্নের জন্য যেটা করি। এখন পুরো শীতকাল চলছে, আপনি এখন কিন্তু আমরা যদি একটু গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় একটু যদি ঘোরাফেরা করি, তাহলে কিন্তু একটা কমন একটা জিনিস আমাদের চোখে পড়ে। সেটা হলো শীতকাল আসলে কিন্তু আমরা গরুর পিঠের উপর একটা চট দিয়ে রাখি, যে চটটার নিচের পাটটা খোলা থাকে। এখন ধরুন আমি যে জ্যাকেটটা যেটা পরে আছি, আমার জ্যাকেটটা যদি এরকম চেন যদি এরকম খোলা থাকতো, যে সামনে আমার পুরোটা ফাঁকা, তাহলে এই জ্যাকেটটা পরে আমার শীতে কি উপকার হতে পারে এটা আপনি চিন্তা করে দেখবেন। আমার ক্ষেত্রেও যেটা, গবাদি পশুর ক্ষেত্রেও কিন্তু সেটা। আমার যদি ঠান্ডা অনুভূত হয়, গবাদি পশুরও কিন্তু ঠান্ডা অনুভূত হয়। আমি কিন্তু ঠান্ডা নিবারণের জন্য নানান রকমের জ্যাকেট, মোটা মোটা কাপড়, লেপ, কম্বল, এগুলো আমরা কিন্তু ব্যবহার করি। কিন্তু আমরা কিন্তু আমার গরুর জন্য সিম্পল একটা চটের বস্তা তার পিঠের উপরে দিয়ে কিন্তু আমরা দায়িত্ব পালন করছি। এখন আসি, এই চটের বস্তাটা পিঠের উপর দিয়ে আমরা কি করছি, আসলে এটা কতটুকু কাজের, সেটাই আমি আপনাদের আলোচনা করব। গরু যখন বিশ্রাম করে, বিশেষ করে রাতের বেলা গরু যখন শুয়ে থাকে, তখন কিন্তু গরুর বুকটা কিন্তু তার এই মেঝেতে ফ্লোরের সাথে লাগিয়ে দিয়ে কিন্তু সে ঘুমায়, সে বিশ্রাম করে, সে রেস্ট নেয়। আমরা যদি আমাদের মেঝেটাকে যদি স্যাঁতসেঁতে রাখি, যদি মেঝেটা যদি স্যাঁতসেঁতে থাকে, মেঝেটা যদি ভেজা থাকে, মেঝেটা যদি শুকনো না থাকে, তাহলে আমাদের গরুর পিঠের উপর একটা চট দিয়ে আমাদের কতটুকু উপকার হতে পারে? জিরো, এ বিগ জিরো, কোনো কাজেই আসবে না। এর চাইতে আমরা যদি এটা করতাম, যে আমাদের যে গরুর যে গোয়াল ঘর যেটা আছে কিংবা ফ্লোর যেটা আছে, সেটাতে যদি আমরা মাদুর, এখন কিন্তু মার্কেটে কিন্তু ম্যাট পাওয়া যায়, যেটা আমরা যদি বিছায় দিতে পারি, তাহলে কিন্তু আমার গরুটাকে আমি এই মেঝের যে শীত, মেঝের যে ঠান্ডা, সেখান থেকে কিন্তু গরুকে আমরা কিন্তু সেভ করতে পারবো। হ্যাঁ, অনেকের আছে যারা বাড়িতে 2-4টা গরু পালেন, তাদের কিন্তু ম্যাট কেনার অনেক সময় ইচ্ছা কিংবা সামর্থ্য থাকে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেটা হলো যে আপনি খড় যেটা আছে, শুকনা খড় কিন্তু আমরা এই মেঝেতে রাতের বেলা কিন্তু আমরা বিছিয়ে দিতে পারি, দিয়ে একটা গরুর জন্য একটা আরামদায়ক কিন্তু আমরা বিছানা তৈরি করে দিতে পারি। এখন কথা হলো যে এই বিছানা তৈরি করতে গেলে কিন্তু আমরা একটা সমস্যাও আছে, কারণ গরুর যে প্রস্রাব করে, যে পায়খানা করে, সেটা দিয়ে কিন্তু বিছানাটা কিন্তু ভিজে যায়। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি সকালবেলা এই খড়গুলোকে উঠায় নিয়ে আপনি রোদে শুকাইতে দেন। আবার গরু যখন রাত্রেবেলা আপনি যখন গোয়াল ঘরে তুলবেন, তখন আপনি সেই শুকনা খড়গুলোকে আবার আপনি কিন্তু সেই ম্যাটে কিন্তু আপনার ফ্লোরে কিন্তু রিইউজ করতে পারবেন। আপনি দুইটা শিফট করতে পারেন, যে একটা আপনি সবসময় রোদে শুকাবেন, আর একটা আপনার বিছানাতে দেওয়া থাকবে। তাহলে কি হবে, গরু যখন রাত্রে থাকবে,
তখন তার বুকটা কিন্তু সরাসরি ফ্লোরের সাথে লাগবে না। আর গ্রামাঞ্চলে কিন্তু একটা সময় ছিল যখন কিন্তু আমরা মাটির ঘরে কিংবা আমাদের যে নর্মালি যে মাটির যে নিচে যে ফ্লোরগুলো থাকে সেগুলোতে আমরা কিন্তু গরু রাখতাম। কিন্তু এখন কিন্তু আধুনিকতার ছোঁয়া কিন্তু আমাদের সব জায়গায় লেগে গেছে। আমরা কিন্তু গরু যেখানে আমরা কিন্তু রাখি সেখানে কিন্তু আমরা এখন পাকা করে দিচ্ছি। তো নর্মালি মাটির যে টেম্পারেচার আর পাকা ঘরের কিন্তু টেম্পারেচার অনেক, কিন্তু পাকা ঘরের টেম্পারেচারটা কিন্তু অনেক, কিন্তু ফ্লোরটা কিন্তু অনেক ঠান্ডা থাকে। সো আমরা যেটা করতে পারি সেটা হলো গরুর পিঠের উপরে আমরা এই চট না দিয়ে আমরা কিন্তু মেঝেটাকে উষ্ণ রাখার জন্য মেঝেতে আমরা কিন্তু এই খড়গুলো বিছিয়ে দিয়ে আমরা কিন্তু সেটাকে ফ্লোরটাকে কিন্তু ঠান্ডার হাত থেকে গরুকে রক্ষা করতে পারি। এবার আসি দ্বিতীয় একটা কথায়, সেটা হলো শীতকাল আসলে অনেক অনেক জায়গায় কিন্তু একটা জিনিস দেখা যায়, সেটা হলো আমরা গরুর শিঙে কিন্তু সরিষার তেল মাখি। গরুর শিঙে সরিষার তেল মাখে কি উপকার হতে পারে? গরুর শিং, এই যে আমার নখ, হাতের যে নখ আর গরুর শিং, এটা কিন্তু দুইটা কিন্তু সেম। গরুর কিন্তু শিং এই নিচের দিকে কিন্তু গ্রোথ হয়, উপরের দিকে কিন্তু ডেড স্কিন থাকে, উপরেরটা কিন্তু মৃত থাকে। অনেক সময় আমরা কিন্তু করাত দিয়ে যদি গরুর শিং কেটে দেই, শিং যদি অনেক বেশি বড় হয় তখন কিন্তু গরু কিন্তু আঘাত পায় না। তাহলে সেই জায়গাটায় আপনি যদি আপনি সরিষার তেল লাগান তাহলে হয়তো শিংটা একটু চকচকে হবে, চকচক করবে, দেখতে ভালো লাগবে, বাট এটা কিন্তু ঠান্ডাতে আপনার গরুতে কোনো প্রোটেকশন দিতে পারবে না। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, সরিষার তেল আপনার গরুকে আপনি খাওয়াইতে পারেন। যদি খাওয়াতে পারেন তাহলে সরিষার তেলে প্রচুর পরিমাণে আপনার ফ্যাট থাকে, যার কারণে গরুর শরীর কিন্তু হিট হতে পারে। আরেকটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো রসুন। একটা গরুর জন্য আপনার একটা দেশি, আমি কিন্তু দেশি গরুর কথা বলছি, একটা গরুর জন্য আপনার কিন্তু 1 কোয়া রসুন যদি প্রতিদিন যদি আপনি খাবারের সাথে যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার পশুর কিন্তু শরীর কিন্তু হিট হয়ে থাকবে। ঠান্ডার হাত থেকে কিন্তু তাকে রক্ষা করা সম্ভব। মাথায় শিং দিয়ে, ওই আপনার মাথায় তেল দিয়ে কিংবা শিঙে তেল দিয়ে আমাদের কিন্তু কোনো উপকার আসবে না, এর কোনো সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা আমার জানা নাই। এরপরে আরেকটা আলোচনায় আসি, সেটা হলো শীতে কিন্তু আমরা চিন্তা করি যে শীত চলে আসছে, অনেক ঠান্ডা, গরুকে গোসল করাবো না, ঠান্ডা লেগে যাবে। এখন আমি আমার কথায় আসি, শীতকাল আসছে, সো হোয়াট, তাতে কি? আমি যদি এরকম 7 দিন 15 দিন যদি গোসল না করি তাহলে আমার শরীর কি ঠিক থাকবে? ঠিক থাকবে না। আমার শরীর যদি ঠিক না থাকে, আপনার শরীর যদি ঠিক না থাকে, তাহলে আপনার পশুর শরীর কিভাবে ঠিক থাকবে? গরুর যদি শীতের সময় যদি আপনি গোসল না করান তাহলে কি হতে পারে সেটা নিয়ে একটু কথা বলি। গরুর শরীরে কিন্তু প্রতিনিয়ত কিন্তু কিছু ডেড সেল তৈরি হয়। এখন আপনি ধরেন 1 দিন 2 দিন 7 দিন 15 দিন আপনি গরুকে গোসল করালেন না, তাহলে কি হবে? ওই ডেড সেলটা কিন্তু গরুর শরীরের সাথে লেগে যাবে এবং গরুর কিন্তু মেটাবলিজম ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে অবশ্যই শীতের হোক আর যত শীতই হোক আর যে কিছুই হোক না কেন, আপনাকে কিন্তু অবশ্যই শীতের মধ্যে আপনার গরুকে গোসল করাই দিতে হবে। আপনি আপনার গরুকে সকাল ধরেন 10টা 11টার মধ্যে আপনি গোসল করাই দেন, প্রতিদিনই গোসল করাইতে হবে, গোসল করিয়ে দেন। তারপর যদি সম্ভব হয় গরুকে একটু হালকা একটু যেখানে একটু রোদ আছে সেখানে কিছুক্ষণ বেঁধে রাখেন, তাহলে কি হবে? এই সূর্যের তাপে কিন্তু গরুর শরীরটা কিন্তু শুকিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে 3টা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। একটা হলো গরুর পিঠে চটের বস্তা নিয়ে কি করবেন সেটা নিয়ে কথা বলেছি। দ্বিতীয়টা হলো গরুর শিঙে তেল দেওয়ার যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করেছি। আর তৃতীয়টা হলো গরুরকে গোসল করে দেওয়ার ব্যাপারটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করলাম। এখন আসি আমাদের আসলে কি করা উচিত। আমি এতক্ষণ যেটা বললাম সেটা কিন্তু আমরা যেটা করি এবং আমাদের কি করা উচিত কিছু আলোচনা কিন্তু আমি অলরেডি এর ভিতরেই কিন্তু করে ফেলছি। তো আমি ফাইনালি আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের কি করা উচিত। তো প্রথমত আমাদের গরুকে যদি আমরা চটের বস্তা যেটা আমরা দিচ্ছি, আমরা চটের বস্তা দিই, সমস্যা নাই, চটের বস্তা দিলে তো এমন কোনো ক্ষতি হয় না। কিন্তু আমাদের মেজর যে কাজটা সেটা হলো আমরা কিন্তু অবশ্যই আমাদের যে গোয়াল ঘরের যে ফ্লোরটা আছে, ফ্লোরটাকে কিন্তু মেঝেটাকে কিন্তু আরামদায়ক করে রাখার জন্য কিন্তু অবশ্যই আমরা কিন্তু মেঝেতে কিন্তু আমরা খড় বিছিয়ে দেব। এটা হলো
আপনার বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি বা প্রসেস, আপনি যেটাই বলেন না কেন। এটা করলে আমার গরু কিন্তু তার বুকে ঠান্ডা লাগবে না, এবং ঠান্ডা জনিত যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে কিন্তু আমার গরুকে আমি রক্ষা করতে পারবো। আর দ্বিতীয় কথা যেটা বলেছিলাম সেটা হলো গরুর শিঙে তেল দেওয়া। আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করি যে আমরা আর গরুর শিঙে কখনো তেল মাখতে যাব না, কারণ এতে আমাদের শুধু তেলই নষ্ট হবে, কাজের কাজ কিছুই হবে না। আমরা যেটা করব, আমি যেটা বলেছিলাম আপনাদের, সেটা হলো যে আমরা যদি সম্ভব হয় কিছু সরিষার তেল গরুকে খাওয়াই দেব, অথবা সরিষার তেল আপনি যদি একটু কি বলে রসুনের সাথে যদি রসুন যদি খাওয়ান, তাহলে কিন্তু গরুর শরীরের টেম্পারেচার কিন্তু কিছুটা হলেও আপগ্রেড করবে। তৃতীয় কথাটা হলো যে আমরা গোসল করে দেওয়ার যে বিষয়টা, আমরা কিন্তু অবশ্যই, আমি যেটা বললাম, অবশ্যই কিন্তু প্রতিদিন আমাদের গরুকে কিন্তু অবশ্যই গোসল করিয়ে দেব। তো বন্ধুগণ, সর্বশেষ আমি একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো আমাদের যে গোয়াল ঘর যেটা আছে কিংবা আমাদের ফার্ম যেটা আছে, আমাদেরকে কিন্তু একটা কাজ অবশ্যই করতে হবে। সেটা হলো প্রত্যেক দিন বিকেলবেলা, মানে সন্ধ্যা লাগার কিছু আগেই অবশ্যই কিন্তু আমাদের গোয়াল ঘরে যে সমস্ত জায়গা দিয়ে আমাদের গোয়াল ঘরে বাতাস ঢুকতে পারে, সেই বাতাস ঢোকার রাস্তাগুলোকে কিন্তু আমরা অবশ্যই বন্ধ করে দিব। এটা আমরা চট দিয়ে বন্ধ করে দিতে পারি, আমরা কাপড় দিয়ে বন্ধ করে দিতে পারি, আমরা পলিথিন দিয়ে বন্ধ করে দিতে পারি, আমরা ত্রিপল দিয়ে বন্ধ করে দিতে পারি। এটা কিন্তু অবশ্যই আমাদেরকে করতেই হবে, মাস্ট। এর কিন্তু কোনো বিকল্প নাই, কারণ ঠান্ডা বাতাস কোনো সময় গরুর যদি নাকের ভিতরে যদি তার লাঞ্চে চলে যায়, তাহলে কিন্তু ঠান্ডা জনিত সমস্যা থেকে কিন্তু কোনোভাবেই আমরা আমাদের গরুকে কিন্তু রক্ষা করতে পারবো না, কারণ ঠান্ডাটা কিন্তু নাকের ভিতর দিয়েই কিন্তু শরীরের ভিতরে প্রবেশ করে, লাঞ্চে প্রবেশ করে। সো আমাদেরকে অবশ্যই, যাতে এই ফার্মে বলেন কিংবা গোয়াল ঘরে বলেন, যেখানেই বলেন না কেন, ফার্মে কিংবা গোয়াল ঘরে ঠান্ডা বাতাস যেন কোনোভাবেই ঢুকতে না পারে, এই বিষয়টা কিন্তু আমরা অবশ্যই আমাদের নজরে রাখবো। তো প্রিয় দর্শক, আমি আজকের মোটামুটি আলোচনা যেটুকু করলাম, সেটুকু নিশ্চয়ই আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি কি মেসেজটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমি চাচ্ছি যে আপনি অবশ্যই এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসেন, উদ্ভট ধারণাগুলো থেকে আপনি বের হয়ে আসেন। বিজ্ঞানসম্মত যে সমস্ত প্রসেস যেগুলো আছে, প্রসিডিওর যেগুলো আছে, সেগুলো আপনি আপনার ফার্মে বলেন, আপনার গোয়াল ঘরে বলেন, আপনার গরুতে বলেন, যেখানেই বলেন, যত রকমের গবাদি পশু আছে সমস্ত ক্ষেত্রে কিন্তু আমার এই কথাগুলো কিন্তু প্রযোজ্য। পরিশেষে একটা কথা আপনাদের জন্য বলে দিতে চাই, সেটা হলো আমি যে সমস্ত আলোচনা আপনাদের জন্য করলাম সেটা অবশ্যই বিজ্ঞান ভিত্তিক আলোচনা, এবং আমার কথা যদি আপনার যদি গ্রহণযোগ্য মনে না হয়, তাহলে আপনি কোনো বিশেষজ্ঞ যারা পশু চিকিৎসক আছেন তাদের সাথে আপনি আলোচনা করলে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হতে পারবেন। তো আজকে আর বেশি কথা বলবো না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার পশুর যত্ন নিন, আপনার পশুকে যেন ঠান্ডা না লাগে সেই বিষয়টা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।